ডিসক্লাইমার, ভিডিওটা এখানে ফান করে বানানো হয়েছে, সো ডোন্ট টেক ইট সিরিয়াসলি। ভাই আজ এইগুলা না, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। ইয়েস ব্রো, আরো একটা গান পাওয়া গেছে, হাই গো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এই গানটা নিয়ে এখন ইউটিউব থেকে শুরু করে টিকটক রীতিমতো সব জায়গায় মাতামাতি চলতেছে। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, তাইলে আমি আবার বাদ যাই কেন? আমার কাজই তো হচ্ছে ভাইরাল টপিক নিয়ে সাথে কিছু মশলাপাতি মিশিয়ে আপনাদেরকে একটু বিনোদন দেওয়া। সো হে গাইস, দিস ইজ ফারাবি ব্যাক উইথ অ্যানাদার তেনা পেছানো ভিডিও। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, তাইলে উইদাউট আ যাইরা পেছাল ভিডিওর মধ্যে সাতার কাটা যা কই ইন্ট্রো লাগা। অ্যাকচুয়ালি এই গানটা আজ থেকে 3 মাস আগে পাগল হাসান ভাই তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মিউজিক ভিডিও আকারে প্রকাশ করে। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। গানটার কথাগুলো কিন্তু অসাধারণ, একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। কিন্তু গানটা যতই ভালো হোক, সেই সময় গানটাতে যা ভিউজ হয় নাই তার থেকে বেশি ভিউজ হচ্ছে এখন। কেন? কারণ টিকটকাররা এখন এই গানটা নিয়ে খুব মাতামাতি করছে। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। তবে হ্যাঁ, অরিজিনাল গানটা সে কভার করা গানটা নিয়ে একটু বেশি মাতামাতি হচ্ছে। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, কি বুঝলেন না? তো তাইলে একটু বুঝিয়েই বলি। বলো বলো। গানটা 3 মাস আগের হওয়া সত্ত্বেও এখন এসে ভাইরাল হওয়ার কারণ হচ্ছে বিথি চৌধুরী নামে একটা মেয়ে তার নিজের মতো করে গানটাকে আবার কভার করছে। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। বিশ্বাস করেন, অরিজিনাল গানটা সে কভার করা গানটাই সবার কাছে বেশি ভাল লাগছে, যার ফলে ইউটিউব থেকে শুরু করে টিকটক এখন যেখানেই তাকায় এই গান বাজতেছে। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। আর শুনবে বা না কেন, ভয়েসটা মাশাআল্লাহ। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। কিন্তু খারাপ লাগে তখন যখন দেখি ভালো একটা গান কেউ টিকটকাররা খারাপ বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া। আচ্ছা, কোন দিক থেকে এই গানটারে আপনাদের ফানি বলে মনে হচ্ছে? জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া কেলাসে দেখেন। দেখ ভাই, এটা ফানি কিংবা প্যারোডি সং না, গানটাকে একটু ফিল করা শেখ। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এরা গানটাকে কভার করতেছে না মজা নিচ্ছে কিছুই বুঝলাম না। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া। আমার কথা হচ্ছে তোরা টিকটক বানাবি বানা, কেউ তো আর মানা করে নাই, বাট যে গানে যেমন দরকার তেমন বানা। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এটা গান ভাইরাল হয়েছে তাই ভিডিও বানাতেই হবে, এটা ভেবে শুধু শুধু আবল তাবল ভিডিও না বানিয়ে একটু সময় করে সময় নিয়ে ভেবে চিনতে ভালো ভিডিও বানা। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এখন বলবেন গান তো লিপসিং ছাড়া আর কি করব। ওয়েট ব্রো, এরাও কিন্তু লিপসিং করছে, কিন্তু তার সাথে সাথে গানের কথা অনুযায়ী শরীরের অঙ্গভঙ্গি আর এক্সপ্রেশনটা দেখছেন। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। কোনো কিছু না ভেবে লাবড়া ছাবড়া কিছু একটা বানিয়ে ট্রেন্ডিং এর সাথে গা ভেসিয়ে আপলোড দিবেন, আর দিন শেষে সেটা নিয়ে আমরা কিছু বললে রোস্টাররা ভালা না, এইটা কেমন লজিক রে ভাই? জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। নাও কাম টু দা পয়েন্ট, অনেকেই দেখতেছে আমার ভিডিওর কমেন্টে এসে আকিস বিড়ি খুঁজতেছেন, তাই ভাবতেছি আপনাদের জন্য একটা বিড়ির দোকান দিব, আর দোকানের সামনে বড় বড় করে লিখে দিব টিকটকাররা নট এলাউ।
জাস্ট জোকিং। আসলে গানটা ভালো লাগছিল তাই ভিডিওটা বানালাম, আর আপনারাই তো বলেন আমাদের জন্য নাকি অনেক কিছুই ভাইরাল হয়ে যায়, তাইলে এবার না হয় একটু ভালো কিছু ভাইরাল হলো। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ তাকাইয়া, গানটা একটু মন দিয়ে শুনবেন, আসলে অসাধারণ, শুনতেও যেমন ভালো লাগে তেমনি কথাগুলাও সেই। সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক দিয়ে না, না লাগলে দিস চ্যানেল ইজ এতটা ইম্পর্টেন্ট না যে সাবস্ক্রাইব করেন লাগবে। ভিডিওটা দেখছেন এতটুকুই এনাফ, তবে নামটা মনে রাখেন, কোন অপেরা নাই সিল ও না।